এই আমরা কেদারনাথ এসেছি, এই হাঁটছি, একটা ডাং লিনছি বড় করা। এই ডাংটারই 25 টাকা দাম নিয়ে নিল। আমাদের ওখানে ঝুঁকে ঝাড়া এরকম কত দাম পড়ে থাকে। আর তল দিয়ে গঙ্গা ফিরান দিচ্ছে। মাঝে মাঝে ভাবছি যে গঙ্গাটাকে অগস্ত্য মুনির মতন শুইছেলি, কিন্তু সুস্থি নাই, ছেড়ে দিলে মাকে। অনেক লোকের কাজে লাগে, উপকারে লাগে। কিন্তু এই ঘোড়াওয়ালা গেলা মহাবদমাস, মানে ঘোড়ার গোতা খাওয়া যেমন শিবের আশীর্বাদ খাওয়া, এরকম করে গোতায় কিনেছে। আর গোটা রাস্তা একদম ঘোড়ার গুয়ে একদম ভরে আছে। যেদিকে যাচ্ছি খালি ঘোড়ার গু, মাটির কাদা নয়, ঘোড়ার গুয়ের কাদা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কি আর বলবো, যেতেই হবে, যখন এসে পড়েছি। পূজা দিতে যাবো গুয়ে পা দিয়ে রে। পূজা দিতে যাবো গুয়ে পা দিয়ে।